সময় এত তাড়াতাড়ি বদলাচ্ছে এখন যে তাল মেলানোর কঠিন। সম্পর্কে ধরনগুলো কেমন বদলে গেছে শোনো। আগে কি হতো, আগে যখন লিটার সাথে প্রথম পরিচয় হয়েছে, ওকে ফোন দিতে গেলে ওদের বাসায় একটাই সেটাতে কল করলে বাসা থেকে ওর মা ধরবে, মামা ধরবে, চাচা ধরবে, কে ধরবে এটা বলা কঠিন। চাচা সেই জন্য এত রকম হিসাব নিকাশের ব্যাপার ছিল। তো হিসাব নিকাশগুলো এত যখন কঠিন ছিল, সম্পর্কগুলো নিশ্চয়ই অনেক বেশি খাঁটি ছিল। কি বলো তোমরা? হ্যাঁ, তাই তো, অবশ্যই আমারও তাই মনে হয়। ওই সময় যোগাযোগের বিষয়টা খুবই কঠিন ছিল। আর ধরা পড়ার ব্যাপারটা তো সবসময় এত ভয় লাগতো যে কখন যে ধরা পড়ে যাব। আর আমাদের টেলিফোনের আবার কয়েকটা লাইন ছিল, এদিক থেকে তুমি কথা বললে অন্যদিকে কেউ যদি ফোন তুলে সব কথা তো শুনতে পারবে, কি একটা ব্যাপার। তো সেটাও ছিল। তো কিন্তু আমি জানি না এত বাধা বিপত্তি ছিল দেখে নাকি এমনি যখন দেখা করার সুযোগ পেতাম আমরা দুজন, খুব খুশি লাগতো। মনে হতো আকাশে যেন রংধনু ভেসে উঠেছে। রামধনু উঠে হেসে আর ফুল ফোটে ভালোবেসে, বলো তুমি যাবে কি গো সাথে, এই পথ গেছে সেই দেশে। যেথা রামধনু উঠে হেসে আর ফুল ফোটে ভালোবেসে, বলো তুমি যাবে কি গো সাথে, এই পথ গেছে সেই দেশে। যেথা রামধনু ওঠে হেসে। যেথা সব তিথি মধু তিথি, মধুমাসে জেগে থাকে নীতি। যেথা সব তিথি মধু তিথি, মধুমাসে জেগে থাকে নীতি। অনু যেন প্রজাপতি হয়ে পাখা মেলে দিয়ে চলে ভেসে, অনু যেন প্রজাপতি হয়ে পাখা মেলে দিয়ে চলে ভেসে। যেথা রামধনু ওঠে হেসে আর ফুল ফোটে ভালোবেসে, বলো তুমি যাবে কি গো সাথে, এই পথ গেছে সেই দেশে। যেথা রামধনু ওঠে হেসে। যেথা শুধু আলো শুধু আশা, সারা বেলা করে কানাকানি, চিরচেনা হয়ে পাশে থেকে হয় মনে মনে জানা জানি। যেথা হাতখানি হাতে বাঁধা, বেগুনিনা একই সুরে সাধা। যেথা হাতখানি হাতে বাঁধা, বেগুনিনা একই সুরে সাধা। তাই যত কথা বলা বাকি যায় গান হয়ে তার দেশে। তাই যত কথা বলা বাকি যায় গান হয়ে তার দেশে। যেথা রামধনু ওঠে হেসে আর ফুল ফোটে ভালোবেসে,
গেছে সেই দেশে। আচ্ছা রাব্বি, আমাদের কথা তো শুনলি, তোমাদের সময় কি আমাদের মতো এমন ধরা পড়ার ভয় ছিল? আপু, আপনাদের কথা শুনে যেটা বুঝলাম তাতে মনে হয় আপনাদের থেকে তুলনামূলক অনেক কম কষ্টেই আসলে আমাদের যোগাযোগ করছে, আচ্ছা আচ্ছা। কিন্তু কিছুটা চড়াই উতরাই কিন্তু আমাদেরকেও পার করতে হচ্ছে আপু। এই যে ধরেন, তাকে একটা ফেসবুকে মেসেজ করলাম, সে কি আদৌ আমার মেসেজটা দেখবে কিনা, ফেসবুক। হ্যাঁ হ্যাঁ, দেখলে সেটার উত্তর দিবে কিনা, এগুলো নিয়ে কিন্তু অনেক ভাবতাম তখন। তার উপর আবার তার তো ছিল প্রচুর শুভাকাঙ্ক্ষী। তো তার এই শুভাকাঙ্ক্ষীদের মেসেজের ভিড়ে আমার মেসেজটা কি আদৌ টপার হতে পারবে কিনা, এটা নিয়ে কিন্তু প্রচুর দুশ্চিন্তা করেছে ওই সময়টাতে। তখন ছিল আমার অ্যাডমিশন টেস্টের টাইম। আমি মনে হয় ওই টাইমটাতে আমার মেরিট পজিশন নিয়ে এত দুশ্চিন্তা করে নিতাম। হাই খোদা, বলো কি? আসলেই সেই অবস্থা। কিন্তু দেখো, সঞ্জয় ভাই কিন্তু আমাদের এই ভালোবাসার কোনো কদরই করে না। সে ভাবে তাদের ভালোবাসায় শুধু খাঁটি ছিল আর আমাদের ভালোবাসায় কোনো খাঁটি। আচ্ছা, কথা সত্য, আমাদের সময় ভালোবাসা, প্রেম, সম্পর্ক, যোগাযোগ খুব সহজ হয়ে গিয়েছিল। কিন্তু আপনি এটা চিন্তা করেন, ফেসবুকের এত বিশালতা, এত এত ছেলের মধ্যে একটা ফজলের আব্বিকে খুঁজে পেতে আমার কি কম কষ্ট করতে হয়েছে? আর খালি খুঁজে পেলেই হলো? কত ইন্টারভিউ, কত প্রশ্ন উত্তরের মধ্যে দিয়ে তাকে যেতে হয়েছে। তবে ভালো দিকটা কি জানেন ভাইয়া? মানে ওর ভালো ফেসবুকে কি হয়, মানে সে কি পছন্দ করে, তার ভালো লাগাগুলো কি, কি ভালো লাগে না, সবকিছু না বেশ আগেই জেনে যাওয়া যায়। তো সম্পর্কে যাওয়ার আগে একজন অনেকজনকে অনেকটা ভালো মতো চিনেই সম্পর্কে জড়ানো, অনেকটা ইনফর্ম ডিসিশন বলতে পারে। তুমি তো ছিল ইনফর্ম ডিসিশন, আর আমার অবস্থা কি ছিল তখন? ছিল ওই সময় তো তোমাকে চাইতে চাইতে আমি পৃথিবীর বাকি সব চাওয়াই বুঝতে বসেছি। কত রকমের প্রেমের কবিতা যা আওড়াতাম মনে মনে ভাইয়া। পরের জন্মে বয়স যখন 16 সঠিক, আমরা তখন প্রেমে পড়ব। মনে থাকবে? বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে, শীতল পাটি বিছিয়ে দেব, সন্ধে হলে বসবো দুজন, একটা দুটো খসবে তারা। হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে, কান্ত কবির গান গাইবে। তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো যে। মনে থাকবে? এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব। এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন। এই জন্মের মাতাল যাওয়া পরের জন্মে থাকে যেন। মনে থাকবে? আমি হব রঞ্জনডি এবং খানিক খুস্কো খুস্কো। এই জন্মের পারিপাট্য সবার আগে ঘুচিয়ে দেব। তুমি কাঁদবে গভীর সুখে, এক নিমিষে সবটুকু জল শুষে নেব। মনে থাকবে? পরের জন্মে কবি হব, তোমায় নিয়ে হাজার খানেক গান বাঁধব। তোমার মনুষ্ঠ নিয়ে, নাকছাবি আর নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো। মনে থাকবে? আর যা কিছু হই বা না হই, পরের জন্মে তিতাস হব, দোল মঞ্চের আবির হব, শিউলিতলার দুব্য হব, শরৎকালের আকাশ দেখায় অনন্ত নীল সকাল হব। এসব কিছু হই বা না হই, তোমার প্রথম পুরুষ হব। মনে থাকবে? পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ছোড়া, গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন, সারা শরীর ভরে তোমার হীরক চূর্ণ ভালোবাসা। তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল। আমার অনেক কথা ছিল, এ জন্মে তা চায় না বলা। বুকে অনেক শব্দ ছিল, সাজিয়ে গুছিয়ে, তবু ঠিক কাব্য করে বলা গেল না। এ জন্ম তো কেটেই গেল,
অসম্ভবের অসঙ্গতে পরের জন্মে মানুষ হব। তোমার ভালোবাসা পেলে মানুষ হবই। মিলিয়ে নিও, পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে, ভীষণ ভীষণ লজ্জা করছে। পরের জন্মে তোমায় নিয়ে, মনে থাকবে?